তো প্রথমে আমি দেখাবো কালা কিভাবে বড়শি কীভাবে বাঁধা হয়। এই দুইটা এক জায়গায় করবেন, আর তারপর একটা বড়শি নেবেন। এই যে ছোট বড়শি নিলাম, এইটা এভাবে নিলাম, দিয়ে উপরে যেটা আছে এটা দিয়ে এইভাবে 1 2 3 4 5 5টা প্যাচ দিয়ে নিলাম। তারপরে এভাবে এটা টান দিলাম বাকি অংশটা। এই যে দেখেন এটা নিয়ে নিলাম। তো এবার এটা এই যেটায় বড়শি বাঁধা আছে এটা এই পাশে দিয়ে এই পাশে দিলাম, দিয়ে আর একটা বড়শি এই পাশে নিলাম, নিয়ে এইভাবে আবার 5টা প্যাচ দিব। 1 2 3 4 5 দিয়ে এবার বড়শিটা ধরে টান দেব। এই যে দেখেন হ্যাঁ, এবার এটা একটু আগা পিস করে নেব আমরা। এই যে এভাবে নিয়ে এখানে একটা প্যাচ দিয়ে দেব। এতখানি উঁচু নিচু করবেন, এই যে এভাবে। এই যে হয়ে গেল। এখন আমরা এই অবশিষ্ট যে সুতা আছে এটা কেটে দেব। এই যে কেটে দিলাম, কাটা শেষ। বাকি সুতা এবারে সুপারগুলো দিয়ে দিব। এই যে এভাবে অল্প হালকা করে দিলেই হবে, যাতে যখন মাছ আটকাবে এটাতে যাতে ছুটে না যায়। এই শুধু নতুনদের উদ্দেশ্য ভিডিওটা। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। এই যে তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।